नमस्कार बंधुरा फिर एलम तुम्हारे एक नतून भिडियो नहीं तुम्हारे प्रिय चैनल कार्तिक हर्टिकल्चारे। तो बंधुरा आज के विषय नहीं आलोचना करते चले तुम्हारा निश्चय थंबनेल और टाइटल देखे बुझते आज के ठीक कौन विषय नहीं आलोचना करते चले। तो बंधुरा तुम्हारे आगे जी प्रबल निम्नचापर पर किंबा टाना बिष्टिर हवार जे पर हमें जबा गाचल क्यों परिचर्या करते हैं से ही नहीं भिडियो कर आस। तो तुम्हारा जी से ही भिडियोगो ना देखे थको तो से ही भिडियोगल लिंक हमें भिडियो डिस्क्रिपशन बक्से रेखे देव तुम्हारा सेखान देखे नहीं प्रबल बिष्टिर पर क्यों जबा गाचर परिचर्या करते हैं से तुम्हारा जेने। तो आज के विषय नहीं आलोचना करते चले हलो बिष्टि हवार पर टाना निम्नचापर पर हमें जबा गाचलो के क्यों खेते देव बाकी खेते देव जाते जबा गाचलो आर सुस्थ हो नतून को छाद बागान फूले भरिए दीते। तो बंधुरा ये वीडियो सकल जबा प्रेमी बंधुर जो खूब इंटरेस्टिंग होते चले। तो सकल बंधु के अनुरोध करब जो हमार वीडियो एकटू धैर्य सहकारे पुरोटा देखार चेष्टा करो ताहले ही तुम्हारा निजेदे जबा गाचलो के सुस्थ कर आबार तुम्हारे जबा गाचलोते नतून कर फुल आनार अवस्था फिरिए आनते पारबे। तो बंधुरा एक बिस्टी हवार पर टाना जो निम्नचाप है तक तरपे क्यों गाचगलो मैं जबा गाचगलो दुरबल हो पड़े गाच झिमिए पड़ते लक्ष्य करा जाए अनेक गाचर पता हलूद हो जाए अनेक गाचर कूड़ी झरे पड़े धीरे धीरे फुल आसा कमे गए गाचटा क्यों एकदम ही फुल आसते चाय। तो सब समस्या क्यों है कीभे समस्या थे ताड़ी गाचटा के रिकवर करते पर आर नतून कर गाचर मध्य फुल आनते पर। तो से ही जानते हमले हमार भिडियो सम्पूर्ण देखो भिडियो देखले ही तुम्हारा बुझते पर तुम्हारा क्यों गाचगलोते खेते दे कि खेते देवे क्यों गाचगलो के आर नतून कर गाचे फुल आनते पर। तो ये प्रमाणों तुम्हारा देखिए देव बाकी सार प्रयोग करते हैं से तुम्हारा देखिए देव। तो बंधुरा बिष्टिर जल गाचर जो क्यों जीवनदायी ओषुध हिसेब काजे लागे बिष्टिर जल क्यों प्रत्येक गाचर जो उपकारी किन्तु अतिरिक्त तो बिष्टिर जल क्यों हमारे गाचे नाना रकम समस्याओ डेके आने से सब समस्यार मध्य प्रधान प्रधान जो समस्यागुलो सेगुलो हे हठात कर बिष्टिर पर देखा जाए गाचगलो झिमिए पड़े अनेक समय गाचर पता हलूद हो जाए कूड़ीगुलो हलूद हो जाए गाचर फुल धीरे धीरे आसा कमे जाए। तो एर प्रधान मूल कारण हे बंधुरा खबर अभाव हमें जो एखे टाना निम्नचाप है प्रचुर परिमाणे जो बिस्टि है तक बिष्टिर जल टबर मटीत क्यों पड़े ये टबर मटीत जो बिष्टिर जल पड़े तक टबर मटीत खबर और गाचर प्रयोजन पुष्टिमूल्य क्यों टबर ड्रेनेज व्यवस्था दिए बड़िए जाए समय जो रोद उठे ना तक क्यों गाच सठिक परमाणे शालक संश्लेष करते फले क्यों गाच दुरबल हो पड़े गाचर पता हलूद होते लक्ष्य करा जाए गाचर कूड़ी झरे जाए गाचर फुल आसा कमे जाए गाच झिमिए पड़े और गाच दुरबल हो जाए এই সময় এই যে গাছ দুর্বল হয়ে পড়ে খাবারের অভাবে তখন কিন্তু গাছের মধ্যে থাকা অক্সিন হরমোন সঠিক পরিমাণে কাজ করতে পারে না তার ফলে কিন্তু ফুল আসতে চায় না এবং ফুলের কুঁড়ি কিন্তু ঝরে পড়তে লক্ষ্য করা যায়। এই পাতা হলুদ হয়ে যাওয়ার বর্ষাকালের যে সমস্যাটা হয় জবা গাছের পাতা হলুদ হয়ে যায় এই সমস্যাটা নিয়ে আমার প্রত্যেকটা বন্ধু কিন্তু খুব চিন্তিত। এর প্রধান মূল কারণ হচ্ছে সঠিক পরিমাণে যে খাবার আমাদের টবের মাটিতে থাকে না সেই একটা কারণ। আর একটা কারণ হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাব যখন বৃষ্টি পড়ে টবের মাটি থেকে যেমন খাবার এবং নানা রকম পুষ্টিমূল্য ধুয়ে বেরিয়ে যায় তার সাথে সাথে কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটও আমাদের গাছ থেকে কিন্তু ধুয়ে বেরিয়ে যায়। তো এর ফলে গাছের মধ্যে যে পাতার মধ্যে যে ক্লোরোফিল থাকে সেই ম্যাগনেসিয়ামের অভাবে কিন্তু ক্লোরোফিল কোনা নষ্ট হতে থাকে এবং ধীরে ধীরে গাছের পাতা ফ্যাকাশে হয়ে হলুদ হয়ে যায়। তো এর থেকে মুক্তি পেতে গেলে আমাদের কিন্তু এই বর্ষার শেষে মানে বর্ষাটা বৃষ্টিটা যখন হয়ে যাবে যখন রোদ উঠবে তখন কিন্তু গাছে খুব তাড়াতাড়ি খাবার প্রয়োগ করতে হবে। এই খাবার প্রয়োগ করলে তবেই কিন্তু একটা গাছ তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু গাছে ফুল আসতে থাকবে। তো আমাদের কি করতে হবে খাবার প্রয়োগ করতে গেলে? তো বন্ধুরা প্রথমে আমি তোমাদের বলে রাখি যে এই যখন বৃষ্টি হচ্ছে বৃষ্টিটা যখন চলছে তখন কিন্তু এই বৃষ্টির জল পেয়ে গাছের যে শিকড় থাকে যে রুট থাকে সেটা কিন্তু দুর্বল হয়ে যায়। এই শিকড় দুর্বল হয়ে যাওয়ার ফলে কিন্তু গাছ শিকড় থেকে সঠিক পরিমাণে জল ইনটেক করতে পারে না সঠিক পরিমাণে খাবার সংগ্রহ করতে পারে না। তো প্রথমে আমাদের গাছে খাবার প্রয়োগ করতে গেলে রুট ট্রিটমেন্ট করতে হবে। তো কিভাবে এই রুট ট্রিটমেন্ট করব? তো বন্ধুরা এই রুট ট্রিটমেন্ট নিয়ে আমি একটা ভিডিও করেছি তোমাদের আগেই আমি বললাম তো সেই ভিডিওর লিংক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে রেখে দেবো তো তোমরা দেখে নিয়ে প্রথমে যখন এই বৃষ্টি থেমে যাবে প্রথমেই কাজ হবে তোমাদের এই রুট ট্রিটমেন্ট করা। এই রুট ট্রিটমেন্ট করার পরেই কিন্তু আমাদের খাবার প্রয়োগ করতে হবে সেই খাবারে যাতে সেই খাবারটা যাতে গাছ সঠিক পরিমাণে ইনটেক করতে পারে এবং খুব তাড়াতাড়ি গাছের মধ্যে এই সব সমস্যা মিটিয়ে গাছ নতুন করে ফুল আনার অবস্থায় ফিরে আসে। তো বন্ধুরা
এমন একটা খাবার প্রয়োগ করতে হবে যাতে একটা খাবারই বাজিমাত হয়ে যায়। একটা খাবার যদি গাছে আমরা প্রয়োগ করি, সেই খাবারই আমাদের গাছের মধ্যে সব রকম সমস্যাকে মিটিয়ে গাছটাকে আবার সুস্থ করে তুলে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে। তো সেই খাবারটা আমরা কী খাবার ব্যবহার করব, জৈব খাবার না রাসায়নিক খাবার? তো বন্ধুরা না, এখানে আমরা জৈব এবং রাসায়নিক দুটো খাবার মিশিয়েই কিন্তু ব্যবহার করব। তার কারণ হচ্ছে গাছ এই জৈব খাবারকে কিন্তু পচিয়ে ইনটেক করে, তার জন্যে গাছের একটু সময় দরকার লাগে। আমরা যদি শুধু জৈব খাবারটা ব্যবহার করি তাহলে কিন্তু গাছ যেমন দুর্বল থাকার তেমন দুর্বলই থাকবে, এবং গাছের খাবার আগে পচবে তারপর কিন্তু গাছ খাবার ইনটেক করবে। কিন্তু আমি যদি রাসায়নিক খাবার এবং জৈব খাবার মিশিয়ে আমরা প্রয়োগ করি তাহলে যতদিন এই জৈব খাবারটা পচবে ততদিন কিন্তু গাছ রাসায়নিক খাবারটা ইনটেক করবে, এবং রাসায়নিক খাবারটা যখন 10 দিন 15 দিন পর শেষ হয়ে যাবে তখন এই জৈব খাবারটাকে গাছ কিন্তু ইনটেক করতে পারবে। তো এই রকম খাবার আমি বন্ধুরা তৈরি করে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ এরকম খাবার আমরা তৈরি করে রেখেছি। তো কীভাবে এই খাবারটা তৈরি করেছি বা এই খাবারে আমরা কী কী মিশিয়েছি সেটাই হচ্ছে জানার মূল বিষয়। তো বন্ধুরা, এই খাবারটা তৈরি করতে গেলে আমাদের যে জিনিসগুলো লাগবে সেইগুলো হলো 1 কাপ ভার্মি কম্পোস্ট। তো বন্ধুরা, এই ভার্মি কম্পোস্টের বদলে তোমরা 1 কাপ সর্ষের গুঁড়ো খোলও ব্যবহার করতে পারো, মানে 1 কাপ ভার্মি কম্পোস্ট অথবা 1 কাপ সর্ষের গুঁড়ো খোল, এর সঙ্গে 2 চামচ মতন হাড় গুঁড়ো, 1 চামচ শিং কুচি, 1 চামচ সুপার ফসফেট, 1 চামচ নেবো ম্যাগনেসিয়াম সালফেট, 2 চামচ নিম খোল, 1 চামচ 19-19-19 কিংবা 20-20-20 যে এনপিকেটা আছে সেই এনপিকেটা, 1 চামচ মতন পটাশ। তো বন্ধুরা, এইখানে আমি বলে রাখি, আমরা যে 1 কাপ ভার্মি কম্পোস্ট নিচ্ছি, যদি আমরা এই খাবারের সঙ্গে ভার্মি কম্পোস্ট মেশাই তাহলে কিন্তু সাফ পাউডার বা যে কোনো ফাঙ্গিসাইড পাউডার মেশানোর কোনো প্রয়োজন নেই। যদি তোমরা এই ভার্মি কম্পোস্টের বদলে সর্ষের গুঁড়ো খোল ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের সাফ পাউডার বা যে কোনো ফাঙ্গিসাইড পাউডার তোমাদের এই খাবারের সঙ্গে মেশাতে হবে, যাতে খাবারটা পচে গিয়ে এই বর্ষাকালে গাছের মধ্যে ফাঙ্গাস না ছড়িয়ে পড়ে। তো আমরা এই খাবারটাকে একসঙ্গে মিশিয়ে নিয়ে মাটিটা আগে খুঁষে নেবো ভালো করে, নিয়ে খাবারটা আমরা 10 থেকে 12 ইঞ্চি টবে যেসব গাছ আছে, জবা গাছ আছে, তার জন্য পুরো সারটা প্রয়োগ করে দেবো, এবং 6 থেকে 8 ইঞ্চি যেসব গাছ আছে সেই গাছের মধ্যে আমরা হাফ প্রয়োগ করব। প্রয়োগ করে ভালো করে আমরা জল দিয়ে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দেওয়ার পর আমাদের 10 দিন পর যদি আমরা গাছটাকে লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে এই খাবারটা গাছ ইনটেক করেছে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে, এবং পাতা হলুদ হয়ে যাওয়া, গাছ ঝিমিয়ে পড়া বা গাছের কুঁড়ি ঝরে যাওয়া বা গাছ দুর্বল হয়ে যাওয়ার সমস্যা থেকে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার করেছে এবং গাছগুলো ধীরে ধীরে কিন্তু চাঙ্গা হতে থাকছে। তো বন্ধুরা, এই খাবারটা প্রয়োগ করার পর আমাদের আর একটা কাজ করতে হবে, সেটা খাবার প্রয়োগ করার ঠিক 2 দিন পর। তো কী করতে হবে, আমরা আগেই জেনেছি যে এই গাছের অক্সিজেন হরমোন কিন্তু এই বর্ষাকালে খুব একটা ভালো কাজ করতে পারে না। তাই দেখবে বর্ষাকালে এই জবা গাছের মধ্যে খুব একটা যে বেশি ফুল আসবে সেটা কিন্তু হয় না। তার প্রধান কারণ হচ্ছে এই অক্সিজেন হরমোন গাছের মধ্যে না কাজ করার ফলে। তো এই অক্সিজেন হরমোন কি আমরা এই খাবার প্রয়োগ করলেই অক্সিজেন হরমোন কাজ করবে? না, অক্সিজেন হরমোন গাছ যখন ঠান্ডা হয়ে যাবে তখন থেকে অক্সিজেন হরমোন কাজ করা বন্ধ করে দেয়। তো আমাদের বাইরে থেকে তখন অক্সিজেন হরমোন গাছে স্প্রে করতে হবে, গাছটাকে গরম করতে হবে। তাহলে আমাদের কী করতে হবে, গাছে পিজিআর প্রয়োগ করতে হবে, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর প্রয়োগ করতে হবে। সেটা কী প্রয়োগ করব, আমরা 1 লিটার জলে 5 ফোঁটা প্ল্যানোফিক্স, যার মধ্যে অক্সিজেন হরমোন আছে, সেই প্ল্যানোফিক্সকে 1 লিটার জলে 5 ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে আমরা বিকালের দিকে বা খুব সকালের দিকে যখন রোদের তীব্রতা থাকবে না তখন আমরা গাছের মধ্যে একবার স্প্রে করে দেবো, একবারই স্প্রে করব মাসে। স্প্রে করলে কী হবে, তাহলে অক্সিজেন হরমোন গাছ কিন্তু এই পাতার সাহায্যে ইনটেক করতে পারবে এবং গাছের মধ্যে থাকা অক্সিজেন হরমোন কিন্তু আবার নতুন করে কাজ করতে শুরু করবে। এর ফলে গাছ আবার নতুন করে কুঁড়ি আনবে, গাছের যে কুঁড়ি ঝরে যাচ্ছিলো সেই কুঁড়ি ঝরাকে রোধ করবে, গাছে ফুল আনতে সাহায্য করবে এবং ফুলের আকার এবং ফুলের কালারও বৃদ্ধি করবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা প্ল্যানোফিক্স স্প্রে করো মাসে একবার, এবং এই যে জৈব খাবারটা, জৈব রাসায়নিক মিশ্র খাবারটা তোমাদের বললাম, এই জৈব রাসায়নিক মিশ্র খাবারটা তোমরা মাসে একবার প্রয়োগ করো। তাহলেই দেখবে এই বর্ষা চলাকালীন যেসব সমস্যা হচ্ছে, তোমরা 1 মাসের মধ্যে যখন আবার বৃষ্টি হয়ে যাবে তখন আর কিন্তু তোমাদের গাছে খাবারের প্রয়োজন হবে না। কারণ যদিও এই খাবারটা বর্ষার জলে 25% ধুয়ে বেরিয়েও যায় তাহলেও গাছের মাটিতে কিন্তু 75%
খাবার থেকে যাবে। আর আমরা সবাই জানি জৈব খাবার খুব তাড়াতাড়ি কিন্তু গাছের মাটি থেকে বেরিয়ে যায় না, রাসায়নিক খাবার বেরিয়ে যেতে পারে কিন্তু জৈব খাবার গাছের মাটিতে থেকে যায়। এর ফলে গাছের খাবারের অভাব হবে না, গাছের এই যে খাবারের অভাবের ফলে গাছ ঝিমিয়ে পড়া, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের কুঁড়ি ঝরে যাওয়া, গাছে ফুল না আসা, যেসব সমস্যা হচ্ছে সেই সব সমস্যা থেকে তোমাদের গাছগুলো খুব তাড়াতাড়ি মুক্তি পাবে এবং প্রচুর প্রচুর পরিমাণে তোমাদের গাছে ফুল ফুটে তোমাদের ছাদ বাগান কিন্তু রঙিল করে রাখবে। তো বন্ধুরা, এই যে বিষয়টা আমরা কিভাবে করব চলো একবার আমরা দেখে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার দুটো পুনে ভ্যারাইটির গাছ আছে। তো এই পুনে ভ্যারাইটির গাছগুলোতে আমি কিন্তু এই খাবারটা প্রয়োগ করব। দেখো কিছু কিছু গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। এইগুলো বন্ধুরা হচ্ছে খাবারের অভাব। এই খাবারের অভাব যদি আমরা খুব তাড়াতাড়ি মেটাতে না পারি গাছে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারবো না। আমার অনেক জবা গাছ আছে, তোমরা দেখেছো তো, সব জবা গাছে আমি খাবারটা প্রয়োগ করা তোমাদের দেখাতে পারছি না। তো আমি দুটো গাছেতে কতটা খাবার প্রয়োগ করবো সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে 6 থেকে 8 ইঞ্চি যে টবগুলো আছে, তার মধ্যে তোমরা এই হাফ মুটো মতন তোমরা কিন্তু গাছের মাটিতে এরমভাবে প্রয়োগ করে দেবে। দেখতে পাচ্ছ আমি প্রয়োগ করে দিলাম। গাছের মাটিটা কিন্তু আমি খুশি নিই, কারণ গাছের মাটিটা আমার ভিজে আছে, কোনো অসুবিধে নেই না খুঁজলেও। তো এইখানে আর একটা গাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ এই গাছের মধ্যেও দেখো আমি খাবারটা কিন্তু প্রয়োগ করে দিলাম। আর একটু দিয়ে দিই আমি বেশি জৈব খাবার, একটু যদি বেশিও হয়ে যায় তাহলেও বন্ধুরা কোনো অসুবিধে নেই। আমি তোমাদের অ্যাপ্রক্স একটা হিসেব বললাম, যাতে তোমরা ঠিক মতন খাবারটা প্রয়োগ করতে পারো। তো তোমরা যদি একটু আদু বেশিও হয়ে যায় খাবার, কোনো অসুবিধে নেই। তো বন্ধুরা চলো এবার আমরা 10 থেকে 12 ইঞ্চি টবে যেসব গাছ আছে তাতে আমরা কীভাবে খাবারটা প্রয়োগ করবো সেটাও আমরা দেখে নিই। তো বন্ধুরা দেখো, এটা আমার 10 থেকে, এটা একটা 12 ইঞ্চি টব। এই গাছের পাতাও দেখো আমার এই খাবারের অভাবে হলুদ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আই দেখো, খাবারের অভাবে কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। তো এই এই যে গাছটাতে, এই গাছটাতে আমরা কতটা পরিমাণে ব্যবহার করব, আমার হাতের যে দুমুটো, মানে তোমাদের হাতের এক মুঠোই হবে, তো এই দুমুটো সার কিন্তু আমরা এই গাছের মাটিতে প্রয়োগ করে দেবো। সুন্দর করে আমরা কিন্তু প্রয়োগ করে দেবো। এই যে প্রয়োগ করে দিলাম, এই প্রয়োগ করার পর কিন্তু আমরা ভালো করে গাছের মাটিতে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি খাবারটা ইনটেক করতে পারবে এবং খুব তাড়াতাড়ি গাছে ফুল না আসা, ফুল ঝরে যাওয়া সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আমার ভিডিওর বিষয়বস্তু। তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটাকে একটা লাইক করবে। আর অবশ্যই এই ভিডিওটা দেখার পর যদি ভিডিওটার ইনফরমেশান তোমাদের ভালো লাগে বা আমার ভিডিওটা যদি তোমাদের কাজে লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যদি কারোর এই ভিডিওটা দেখার পরেও কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং ভিডিওটাকে প্রচুর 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 পরিমাণে তোমরা কিন্তু শেয়ার করবে, যাতে তোমাদের বন্ধুবান্ধবের বা আমার অন্যান্য যে বন্ধু আছে তাদের গাছগুলো এই বর্ষাকালে এইসব সমস্যার মুখে না পড়ে। তো বন্ধুরা, হাত জোর করে আবার তোমাদের কাছে বিদায় চাইছি, আবার ফিরে আসছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।